যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মাनं সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येन তস্मै শ্রী গুরবে নমঃ। অথ নারায়ণের কৃষ্ণরূপে জন্মকথা। সুখদেব কন শুনো রাজা পরীক্ষিত, কৃষ্ণ জন্ম কথা শুনি হও শুদ্ধ চিত। ধ্যানে বসুদেব আর দেবকী সুন্দরী দেখিলেন চতুর্ভুজ নারায়ণ হরি। কিবা অপরূপ রূপ না হয় অতুলন, নীলকান্ত চন্দ্রকান্ত একত্র মিলন। কৃষ্ণ প্রেমে যার প্রাণ এতই ব্যাকুল, সংসার সন্তান সব হইয়াছে ভুল। সেই ধন আজি দেখি আপন অন্তরে, আনন্দে নিস্পন্দ অভে স্থির কলেবরে। ইচ্ছা করে চক্ষু মেলি হেরে ভালো করে, প্রেমবশে আখি পত্র খুলিতে না পারে। কতক্ষণে হরি উভে হইয়া সদয়, কহিল বাহিরে দেখো আমারে নিশ্চয়। এত বলি দয়াময় গোলকের হরি, হিয়া হতে বারহন ভক্তি দয়া করি। বাহ্য জ্ঞান দিয়া কন শুনো নর নারী, আদি অন্ত মধ্যে আমি গোলক বিহারী। অন্তরে যে দেখে মোরে সেই প্রিয়জন, বাহ্যেতে দেখিলে পায় মম সম্মিলন। অতএব বাহ্যে দেখো মেলিয়া নয়ন, সংসারে দুঃখ যত যাউক এখন। এত বলি উভে হরি দিলেন চেতন, চৈতন্য জাগায় হৃদে রূপ্ত নারায়ণ। তাড়াতাড়ি খুঁজিবারে করিল প্রয়াণ, টুটিল শিখল আর বৃক্ষের পাষাণ। হরিতে যে প্রাণমন ধায় একবার, শিকলি কি সাধ্য বাঁধে না পারে সংসার। শিশু পলাইলে দূরে জননী যেমন, আত্মান্তিক স্নেহ ভরে করেন গমন। তেমতি দেবকী উঠি আলু ঠালু কেশ, অঙ্গের বসন গ্রন্থি বিচলিত বেশ। বলে কোথা যাও হরি দীন দয়াময়, প্রাণ ভরে দেখি তোমা পারি যে সময়। হারানিধি হস্ত হতে হইলে পতন, ধায় যথা কুড়াবারে অধিকারী জন। বসুদেব সেই রূপে পাইয়া চেতন, উঠে বলে কোথা যাও প্রভু নারায়ণ। উভয়ে দেখিল বাহ্যে রূপ অতুলন, চতুর্বাহু শ্যামমূর্তি গরুর বাহন। ইন্দ্র চন্দ্র বায়ু আদি করিছে বন্দন, ব্রহ্মা শিব নারদাদি ধ্যানেতে মগন।
আপনি আসিয়া লক্ষ্মী সেবিছে চরণ, ব্রাহ্মণী রুদ্রাণী করে চামর ব্যজন। যোগীর হৃদয় রত্ন ধার্মিকের ধন, শঙ্খ চক্র গদা পদ্ম করে সুশোভন। নীলকান্ত চন্দ্রকান্ত মিলিত বরণ, কোটি শশী পদ্ম শোভে দুইটি চরণ। পীতবাস শোভে যেন গোধূলি কিরণ, বনমালা গলে দোলে কৌস্তুভ ভূষণ। কটাক্ষে ব্রহ্মাণ্ড মুগ্ধ কমল নয়ন, মনোহর শিরোপরি কিরীট শোভন। হেন রূপে উভেহেরি দেবনারায়ণ, বাসুদেব আরম্ভিল বিবিধ স্তবন। তুমি আদি তুমি অন্ত তুমি বিশ্বময়, তব কৃপা বিনা তোমা কি করে নির্ণয়। আমি অতি হীনমতি কোন কর্ম ফলে, দেখিলাম তব হরি চরণ কমলে। পুত্ররূপে দুঃখ শান্তি করিলে আমার, পুত্ররূপী হলে নাথ ধরিয়ায় আকার। তোমা লাগি একে একে ছয়টি তনয়ে, কংস হস্তে বলিদান দিয়াছি অভয়ে। পুত্র ভাবে আরাধিয়া পাই তোমা ধন, হও নাথ পুত্ররূপী এই কিঞ্চন। অধিপ দুর্দান্ত স্থান এই কারাগার, রেখেছে প্রহরী কত কংস দুরাচার। দেখিলে তোমারে সেই কংস দুষ্টমতি, করিবে ক অত্যাচার কত তোমা প্রতি। কেমনে দেখিব মোরা তোমার বদন, তাহার উপায় নাথ করহ এখন। এত বলি ম্লান মুখে হইয়া কাতর, কর জোরে বসুদেব রহিল গোচর। দেবকী কহিল হরি শুনো দয়াময়, দয়ার কি এই রীতি কহত নিশ্চয়। একে তো অবলা জাতি নাহি বুদ্ধি জ্ঞান, সর্বত্যাগী হয়ে তোমার সপিয়াছি প্রাণ। অনায়াসে বজ্রাঘাত সহিবারে পারে, পুত্র শোক রমণীতে সহিবারে নারে। তোমা লাগি একে একে ছয়টি কুমার, পাশানে বান্ধিয়া বুক দিনু উপহার। গৃহধন তেজি হইনু কারাগারবাসী, ক্ষুধা তৃষ্ণা তেজি মোরা আছি উপবাসী। পাইতে তোমারে প্রভু রাখিয়াছি প্রাণ, এখনই করিব তাহার শ্রীচরণে দান। ভক্তগাতি নাম তব হইবে প্রচার, কলঙ্ক হইবে নামে জানিবে সংসার। এত বলি কাঁদি সতী পড়িল চরণে, কহিল তখন হরি মাতৃ সম্বোধনে। না কাঁদো মাতা হও সচেতন, কি ভাবনা তার যার পুত্র নারায়ণ। অনিত্য সংসারে হয় পুত্র প্রিয়জন, হরি যার পুত্র তার কিসেরও বন্ধন। সামান্য তো নও তুমি জননী আমার, তিনবার মাতা পিতা উভয়ে আমার। স্বয়ংভুব মনন্তরে সুদেব সুমতি, সুতপা নামেতে হন শ্রেষ্ঠ প্রজাপতি। কৃষ্ণী নামে তুমি হও প্রেয়সী তাহার, উভয়ে করিতে মম লাগি যোগাচার। বিষয় ঐশ্বর্য তেজি ব্রহ্মার আদেশে, পুত্র লাগি পুজো মোরে তপস্বীর বেশে। সর্ববড় দাতা আমি হইয়া উদয়, কহিলাম কি বাঁচাও বলো এ সময়।
শ্যামরূপে হেরি মোরে কহিলে সে কালে, তব সম পুত্র যেন পাই আমি কোলে। না চাহিলে প্রেমমূর্তি স্নেহ মাত্র দাও, সেই হেতু পুত্ররূপে তবে মোরে পাও। মায়ার বন্ধন তাহে না হয় মোচন, কিন্তু মোর সেবা করো হয়ে শুদ্ধ মন। এই হেতু তুষ্ট রহে দিনু আমি বর, তিনবার তোমাদের হইব কুমার। সেই কালে পৃষ্ণিগর্ভ নাম ছিল মোর, আমায় সেবিতে উভে হয়ে স্নেহভোর। দ্বিতীয় কাশ্যপ নামে বসুদেব হন, অদিতি তোমার নাম হয় প্রকাশন। বামন হইয়া আমি জন্মিয়া তখন, বলিরে ছলিয়া হরিলাম ত্রিভুবন। এইবার শেষ জন্ম হইল আমার, তোমাদের মম দেখা শেষ এইবার। মায়াতে মাতিয়া মুগ্ধ নাহি হওয়ার, আমাতে সপিয়া চিত্ত হও শুদ্ধাচার। এই জন্ম এইবার করিতে মোচন, দেখা দিনু চতুর্ভুজ রূপে এইক্ষণ। চতুর্বর্গ ফলদাতা আমি নারায়ণ, ভক্ত লাগি পুত্র ভৃত্য হইষ্ঠধন। ভূভার হরিতে আমি হই অবতার, টুটিল যন্ত্রণা উভে কহিলাম সার। ধন্য উভে হইয়াছ জনক জননী, ব্রহ্মাণ্ডেরও পিতা আমি তোদেরও বাছনি। এ থেকে শুনিয়া কহে দেবকী সুন্দরী, ধন্য করিয়াছ তুমি গোলকের হরি। সম্বর সম্বর রূপ ধর নর বেশ, শিশুভাবে কোলে এসো যাগ দুঃখ লেশ। আর এক কথা মম করহ শ্রবণ, কেমনে পারিব তোমা করিতে রক্ষণ। এখনই আসিবে হরি কংস দুরাচার, নানা মতে করিবে কো তোমা অত্যাচার। নয়নেরও মণি তুমি জীবনেরও ধন, কেমনে তোমারও কষ্ট করিব দর্শন। মাতারও এতে কোবাণী করিয়া শ্রবণ, কহিলেন ধীরে ধীরে শ্রীমধুসূদন। আমারও আশ্রয় রূপী দেব শঙ্কর্ষণ, বজ্রেতে রোহিণী গর্ভে লয়েছে জনম। মহামায়া মম যেই মহিবে ভুবন, যশোদার কন্যা রূপে হইল এক্ষণ। মায়াবশে মুগ্ধ আজি হয়েছে ভুবন, রাখিতে ব্রজেতে মোরে করহ গমন। যশোদার কন্যা যেই মহামায়া হয়, তাহারে আনিয়া রাখো হেতায় নির্ভয়। পরে যাহা ঘটিবে উভে করিবে দর্শন, আজি হইতে আরম্ভিনু ভুভারো হরণ। সংসার থাকিবে উভে মোরে দিয়া মন, অবহেলে অন্তিমেতে পাইবে মোচন। এত বলি হরি তবে হন শিশু বেশ, সুচারু মোহন কান্তি সুচিকনকেশ। তরা করি বসুদেব কংসে ভয় করি, শিশুরে লইয়া কোলে অতি তরাতরি। উভয়ে করিল শিশুর হৃদয়ে স্থাপন, উভয়ে চুম্বিল মুখ জনম মথন। হেথা মহামায়া হইল ভুবনে প্রচার, গর্জিল ভীষণ মেঘ আইল আধার। মুসলেরও ধারে পরে বরিশার ধার, যমুনাও জানে পরে বজ্র বারংবার। হেন কালে বসুদেব পুত্রে কোলে করি, কাঁপিয়া সভিতে যান মুখে বলি হরি। মায়াতে প্রহরী যত হইল অচেতন, শৃঙ্খলে আবদ্ধ দ্বার হইল মোচন।
আপনি অনন্ত আসি শিশু শিরোপর, বৃষ্টি নিবারিতে ফনা ধরে নিরন্তর। যমুনা ছাড়িল পদ বসুদেব যায়, শৃগাল রূপেতে মায়া সে পথ পায়। কতক্ষণে ব্রজে গিয়া বসুদেব বীর, দেখেন সকলে ঘুমে হইয়াছে স্থির। নন্দগৃহে যশোমাতা প্রসূতা হইয়া, অচেতন নিদ্রা যান কন্যাকে লইয়া। বসুদেব শিশু রাখি যশোমতি পাশ, কন্যা লয়ে সকাতরি ভিড়িল আভাস। কন্যারে আনিয়া দিল দেবকীর কোলে, মায়াবশী কন্যা দেখি পুত্র স্নেহ বলে। কভু বুকে রাখে কন্যা চুম্বায়ে বদনে, কভু বা মস্তকে রাখে মহামায়াগণে। এই রূপে কারাগারে রয়ে দুইজন, কংসের ভাঙ্গিল নিদ্রা দেখিয়া স্বপন। অপূর্ব সে বাণী রাজা করহ শ্রবণ, কংসের চরিত্র কথা করিব বর্ণন। উপেন্দ্র রচিল গীত ভাগবত সার, নারায়ণ শিশুরূপে তেমতি প্রচার। ইতি নারায়ণের কৃষ্ণরূপে জন্মকথা সমাপ্ত। অথ পাঠ মাহাত্ম্য কথা। মুনিজনে নতি করি সুত বিজ্ঞবর, শ্রীকৃষ্ণ চরণে করি স্তুতি বহুতর। সম্বোধি কহিল তবে যত দ্বিজগণে, পাঠের মাহাত্ম্য কথা শুনো এক মনে। ক্ষণকাল যেই জন একাঙ্ক অন্তরে, ভাগবত কথা সুধা প্রিয় কর্ণ ভরে। একমাত্র শ্লোক যদি শুনে কোনো জন, পরে কিংবা অর্ধ শ্লোক করায় শ্রবণ। নিশ্চয় তাহার আত্মা সুপবিত্র হয়, ব্যাসের বচন ইহা যেন সুনিশ্চয়। দ্বাদশীতে অথবা একাদশীর দিন, শুনে যদি ভাগবত হয়ে শুদ্ধ মন। আয়ু যশ বৃদ্ধি তার হয় দিনে দিনে, সাজুজ্য করো এ লাভ সহ ভগবানে। উপবাস করি যেবা যত্নবান হয়ে, এই কথা পাঠ কিংবা মুখতে কীর্তয়ে। সর্বপাপ হতে সেই হয় বিমোচন, পুণ্য কথা মন দিয়ে করো এ শ্রবণ। মথুরা দ্বারক আর পবিত্র পুষ্কর, উপবাস করি তথা যদি কোনো নর। এই মহাসংহিতা যদি করে অধ্যয়ন, সমনেরও ভয় তার না রহে কখন। করেন কীর্তন যিনি বদন বিবরে, বাঞ্ছাপূর্ণ হয় তার হে ভব সংসারে। আরো যদি বিপ্রগণ করে অধ্যয়ন, সাগর বেষ্টিত ধরা লবে সেই ক্ষণ। বৈশ্যেতে পড়িলে নিধি পায় সুনিশ্চয়, শুদ্র মহাপাপ হতে পাঠে মুক্ত হয়। কলির কলুষ হন্তা অখিলর পতি, ত্রাণ হেতু বিতরিল নাম ভাষাপতি। অন্য শাস্ত্রে এত লীলা না আছে বা খান, কিন্তু এ পুরাণে আছে বিশেষ কথন। প্রতিপদে প্রতি বাক্যে কহে সৃষ্টির পতি, বিশ্বের রূপেতে তত্ত্ব আছোয়ে ভারতী। স্বর্গপতি ব্রহ্মা ইন্দ্র দেবতা শঙ্কর, না পারে করিতে স্তব তাহার গোচর। স্থিতি ও উৎপত্তি লয়কারী নারায়ণ, অনন্ত অচ্যুত আজ শ্রীমধুসূদন। পুনঃ পুনঃ তার পদে করি নমস্কার, স্থাবর জঙ্গম হয় আলয় যাহার। সনাতন ভগবান দেব যদুপতি,
করি আমি তার পদে অসংখ্য প্রণতি। প্রকাশিল ভগবান লীলা মনোহর, তাহাতে নিমগ্ন রবে যাহারো অন্তর। পরমার্থ প্রকাশক যেই বেদ ব্যাস, পুরাণ সংহিতা আদি করিল প্রকাশ। তার পুত্র সুখদেব পাপ নিস্তারিতে, মহাজ্ঞানী ভাগবতে কহে অগণিতে। প্রকাশিল প্রথমেতে সাজুর সকাশ, চন্দ্র সূর্য সমইয়া রবে সুপ্রকাশ। অনন্ত হরির নাম হরিতত্ত্বময়, পাপী উদ্ধারিতে ব্যাস রচিল ইহায়। ধরা মাঝে ভাগবত অমৃত সাগর, যে বা পাঠ নাই করে জীবন অসার। যতদিন নাহি পরে করি সমাদর, অথবা এ ভাগবতে করে অনাদর। জীবনেতে মহাদুঃখ পাবে নিরন্তর, বেদের বচন ইহা জানে চরাচর। ভাগবত রসামৃতে পরিতৃপ্ত যারা, অন্য রসাস্বাদকব নাহি করে তারা। সর্ববেদান্তের হয় ভাগবত সার, পরম পবিত্র হয় ইহা দেবতার। কলির পাপেতে মোরা আছি জর জর, ভগবত নিরে করো শুদ্ধ কলবর। এসো ভাই শুদ্ধ হয়ে লোভি পরে ত্রাণ, প্রীতিভক্তি চক্ষে হেরি হরির বয়ান। সুতেরো শুনিয়া বাণী যত ঋষিগণ, ভাগবত কথা শুনি আনন্দিত হয়। ভাগবত কথা কয় জগতের সার, অগতির গতি ইহা জগত মাঝার। শ্রবণে পঠনে পাপী সদ্য মুক্তি পায়, মহাপাপী দুরাচারী বৈকুণ্ঠিতে যায়। ভাগবত গ্রন্থ যার থাকয় গৃহেতে, ধনধান্য বৃদ্ধি হয় তাহারও বংশেতে। দুঃখ শোক জরা তার না রহে কখন, বংশবৃদ্ধি হয় তার বেদেরও বচন। অচলা হইয়া লক্ষ্মী তার গৃহে রয়, কোনো মতে নাহি থাকে তারও শত্রু ভয়। ঋষিরা পুরাণ শেষে করিয়া শ্রবণ, হরি হরি ধ্বনি সবে কইল উচ্চারণ। অবশেষে ভাগবত সমাপ্ত হইল, উচ্চস্বরে সবে মিলি হরি হরি বল। হরি বিনে নাহি গতি এ ভব সংসারে, তাই বলি হরি নাম করো উচ্চস্বরে। সদা ভাব হরিপদ নাম করো সার, হরি নাম বিনা ভবে নাহি কো নিস্তার। লৌকিক রচনা এবে কইনু সমাপন, দ্বাদশ স্কন্ধে হরি লীলা বিবরণ। রচিলাম ভাবি গুরু হরির চরণ, এক মনে সর সদা দেবনারায়ণ। বিষ্ণু ভক্তি হলে হয় সর্বপাপ ক্ষয়, দুঃখ কষ্ট আর তারে সইতে না হয়। বিষ্ণু ভক্তি সমভাব আর কিছু নাই, বিষ্ণুতে হইলে ভক্তি সর্বফল পায়। শ্রীমদ্ ভাগবতে কৃষ্ণ প্রধান যে হয়, তাহার ইচ্ছা বিনা আর কিছু নয়। ভক্তির অধীন হয় ভক্তের প্রাণ, শ্যামল সুন্দর রূপ অখিল কারণ। তোমার চরণে যার দৃঢ় ভক্তি রয়, সেই সে নির্বাণ পথ অনায়াসে পায়। দীনবন্ধু হে হরি অখিলের পতি, করো তুমি ব্রহ্মরূপে এই সৃষ্টি স্থিতি। জীবগণে বিষ্ণুরূপে করিয়া পালন, শেষে তুমি শিবরূপে সংহার জীবন। সকলেরও সার হরি তুমি মূলাধার, যোগেন্দ্র পুরুষ তুমি সর্বগুণাধার।
পরাৎপর পরম ব্রহ্ম করি নমস্কার। তোমা বিনা কিছু নাই জগত মাঝার, তোমারও স্বরূপ তত্ত্ব করিতে বর্ণন। দেব ঋষি মুনি আদি বিধি পঞ্চানন, নিশিদিন অহরহ করিয়া চিন্তন। বুঝিতে অক্ষম তব চরিত্র মহান, এদিন সুদেব চন্দ্র ভাষামতে কয়। তুমি হরি সর্বসার অচিন্ত অব্যয়। ত্রিগুণ অতীত হরি পরম কারণ, নির্লিপ্ত হইয়া তবু লিপ্ত অনুক্ষণ। ধ্যানের অতীত তুমি সর্বাভীষ্টকারী, তোমার শরণে পাপ যায় পরিহরি। সোহং রূপেতে যে বা বসি প্রাণায়ামে, হৃদপদ্মে একান্তে তেজি সর্বকামে। আপনা সমর্পিত মা তোমাময় হয়, ধন্য সেই জীব শ্রেষ্ঠ ভাগবতে কয়। হরিনাম অর্থ জীব করহ শ্রবণ, যাহাতে কলুষ নাশ হয় সর্বক্ষণ। সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, জমেরে দিয়া যে ফাঁকি যায় সুখে চলে। হতে করয় হরণ শোক্তাবাদী, রীতির পুগণে তরা নাশে নিরবধি। নাতে করয় নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় লবে তত্ত্বমসি। এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদেরও বচন। হরিনাম কর সার বল হরি হরি, হরি হন ত্রাণকর্তা গোলক বিহারী। জয় জয় মুকুন্দ মুরারি, জয় রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি। জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হও প্রকৃতি আবার। তোমার অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে উঠা দায়। তুমি মাতা, তুমি পিতা, তুমি মূলাধার, তুমি বন্ধু, তুমি সখা, তুমি সর্বাধার। তুমি বিদ্যা, তুমি শক্তি, তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার, দিও পদচ্ছায়া। এ দ্বিজ সুদেব চন্দ্র করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধিরাস। সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানেরও বিকাশ। সমাপিনু ভাগবত লৌকিক বচন, ভ্রমদোষ যদি রহে খরর ক্ষমা সাধুজন। দাঁড়া ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন।